হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও এসেছি নতুন একটি গল্প নিয়ে। তো বন্ধুরা, দেরি না করে চলো গল্পটি দেখে আসি। সাথী, সুমি এবং মনিরা নামে তিনজন বান্ধবী ছিল। তারা সব সময় একসাথে থাকতো, কিন্তু তাদের মধ্যে সাথী এবং সুমি ছিল খুব খাদক, আর তাদের চেহারাও ছিল অনেক ভালো, স্বাস্থ্যবান। কিন্তু মনিরা ছিল খুব চিকন, কারণ সে খেতে পারতো না, সব কিছুতে তার অনীহা ছিল। এই সুমি, মনিরা, তোদের আমার বাড়িতে দাওয়াত থাকলো, মা পিঠা বানিয়েছে, তাই তোদের যেতে বলেছে। আর রে, খাওন যেখানে আমি সেখানে, শুধু কি পিঠা খাওয়াবি, আর কিছু খাওয়াবি না? চিন্তা করিস না, আরও ব্যবস্থা আছে। কখন যেতে হবে বল, আমার তো আর তর সইছে না। খাবারের কথা শুনলেই আমার আর অন্য কিছু ভালো লাগে না। ওই মনিরা, তুই যাবি না? কি যে করি, আমার তো কোনো কিছু খেতে ভালো লাগে না, আমার শুধু শুধু তোদের সাথে যাওয়াই হবে। ওই চিকনি, তুই না গেলে খবর আছে, তোর জন্য আমি খাবার মিস করতে পারবো না। তুই খাস না কেন? তুই তো না খেয়ে শুটকি হয়ে গেছিস, এখন তোকে ফু দিলেই উইরা যাবি। কি করব বল, আমার কোনো খাবার খেতেই ভালো লাগে না। ওই শুটকি, তুই খেতে না পারলেও আমাদের সাথে যেতে হবে। আমি খাবো, তুই শুধু চেয়ে চেয়ে দেখবি। মনিরা রাস্তা দিয়ে যাচ্ছে, তখন রাস্তার পাশে একটি গাড়ি খাদে আটকে আছে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও গাড়িটা উঠানো যাচ্ছে না। তখন গাড়ির ড্রাইভার মনিরাকে ডাক দেয়। ওই মেয়ে, এখানে আসো তো, আমার গাড়িটা একটু ধাক্কা দিয়ে দাও, গাড়িটা খাদে আটকে গেছে। আচ্ছা ঠিক আছে। তখন গাড়িটির পেছন থেকে তার হেল্পার বলে, ওস্তাদ, ওর চেহারার দিকে লক্ষ্য করে দেখছেন? ওকে তো ফু দিলে উড়ে যাবে, আর সে দেবে ধাক্কা, সে তো গাড়িটি এক চুলও নড়াতে পারবে না। আমি পারবো, কোনো সমস্যা হবে না। আরে দেখি কি হয়। সবাই মিলে গাড়িটি ধাক্কা দেওয়ার পরও গাড়িটি খাদ থেকে উঠল না। ওস্তাদ, আমি আগেই বলেছিলাম কোনো লাভ হবে না, বরঞ্চ শুটকি মেয়েটি গাড়ির তলায় পড়লে আমাদের বিপদ বাড়বে। তুই ঠিকই বলেছিস। এই মেয়ে, তুমি যাও, কোথা থেকে যে আসে এসব। তখন মনিরা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা বান্ধবীরা হোটেলে খেতে যায়। মনিরা, তুই কি খাবি বল? আমার কিছু খেতে ইচ্ছে করছে না, তোরা বল। শোন, তুই যদি না খাস তাহলে আমরা যা খাবো সব বিল কিন্তু তুই দিতে হবে। তোরা খাবি আর বিল দিব আমি? তুই যদি না খাস তাহলে বিল তোর দিতে হবে, আর তুই যদি বিল দিতে না চাস তাহলে আমরা যা যা খাবো সেটা তোকেও খেতে হবে। এখন কি করবি বল, তুই খাবি নাকি খাওয়াবি? ওয়েটার, বার্গার নিয়ে আসো। ওয়েটার বার্গার নিয়ে আসে এবং তাদের দেয়। সবার সামনে বার্গার রাখা। সাথী এবং সুমি দুজন খেতে খেতে অনেক বার্গার খেয়ে ফেলে, অথচ মনিরা একটি বার্গারও খেয়ে শেষ করতে পারেনি। কি রে, তুই তো একটি বার্গারও খেয়ে শেষ করতে পারলি না? আমরা তো সব শেষ করে ফেলেছি। খেতে তো চাই, কিন্তু ভেতরে তো যাচ্ছে না। তুই এই জন্য তো শুটকি, তুই যাই বলিস বিলটা কিন্তু তোকেই দিতে হবে। আমার কাছে তো টাকা নেই। আমরা জানি না, তুই টাকা দিবি, না হলে এই হোটেলের থালা বাসন মেজে টাকা পরিশোধ করবি। আমরা গেলাম, দেখ তুই কি করবি, টাকা দিবি নাকি বাসন মাজবি। এই বলে ওরা চলে যায়, কিন্তু মনিরা সেখান থেকে যায় না।
মনিরা ওয়েটারকে বিল পরিশোধ করে তারপর হোটেল থেকে বের হয়। মনিরা রাস্তা দিয়ে হাঁটছিল, তখন একটা ছোট্ট পাথরের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। আজ কিছু খেতে পারি না বলে বন্ধুদের কাছে অপমানিত হতে হয়, আর শরীরে শক্তি না থাকার কারণে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যায়। তখন রাস্তার পাশে এক মনীষী বসেছিল। মনীষী মনিরার কথা শোনার পর মনিরাকে ডাক দেয়। এই যে বালিকা, এখানে আসো। কি হয়েছে বলুন? তোমাকে একটা জাদুর বার্গার দিচ্ছি, তুমি বাড়িতে গিয়ে খেও। আমার খেতে ইচ্ছে করে না, আমি নেব না। এটা কোনো সাধারণ বার্গার নয়, এটা একটি জাদুর বার্গার। তুমি এটা খেলে তোমার খাবারের প্রতি রুচি বেড়ে যাবে এবং তোমার চেহারা সুন্দর হয়ে যাবে, তুমি স্বাস্থ্যবান হয়ে যাবে। তখন তোমাকে কেউ আর অপমান করতে পারবে না। মনিরা বাড়িতে চলে গিয়ে বার্গারটি খেয়ে ফেলে। বার্গারটা খাওয়ার পর তার আরো অনেক কিছু খেতে ইচ্ছে করে। মা, আমাকে খাবার দাও, আমার খুব খেতে ইচ্ছে করছে, খুব খিদে পেয়েছে। আজ মনে হয় সূর্য পশ্চিম দিকে উঠেছে। তোর লাগছে কিনা ক্ষুধা, যে কিনা খাবার দেখলেই দূরে সরে যায়? মা, সত্যি আমার খুব ক্ষুধা পেয়েছে, খাবার দাও। মা তখন খাবার নিয়ে আসে আর মনিরা সব খাবার খেয়ে ফেলে। তারপর মাকে আবার খাবার আনতে বলে। মা আবার খাবার নিয়ে আসে। মা তো অবাক হয়ে যায়। আচ্ছা, তোর কি হয়েছে? তুই তো অনেক খাবার খাচ্ছিস, আর তোর চেহারাও অনেক সুন্দর হয়ে গেছে। মা, আমাকে এক মনীষী জাদুর বার্গার দিয়েছে, তারপর থেকে আমি অনেক খাবার খেতে পারি এবং আমার চেহারা সুন্দর হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি অন করো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের মাঝে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।